আজ আমি বানাবো ধনিয়া চিকেন। ধনিয়া চিকেন বানানো খুবই সোজা আর কম উপকরণ দিয়ে বানানো খুবই সুস্বাদু একটা রেসিপি। একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আমি এখানে 700 গ্রাম চিকেন নিয়েছি, আর লাগবে পেঁয়াজ কুচি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনে বাটা, কাজু বাদাম বাটা, আদা রসুন বাটা, ধনে পাতা, কাঁচা লঙ্কা আমি এখানে পেস্ট করে নিয়েছি। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। লবণ 1 চামচের একটু কম, গোলমরিচ 1 চামচের একটু কম, সামান্য হলুদ গুঁড়ো। এবার চিকেনের গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার রেখে দেব আধ ঘন্টা। আমি এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা পেস্টে হাফ পাতিলেবুর রস মিশিয়ে দিলাম। এতে কালারটা খুবই সুন্দর আসবে। আধ ঘন্টা পরে ফিরে এলাম। এবার রান্নাটা শুরু করব। কড়াতে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে করে কয়েকটা গোটা মশলা দিলাম, এলাচ, লবঙ্গ। এবার এতে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে পেঁয়াজটা হালকাভাবে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নিতে হবে। বেশি লাল করার প্রয়োজন নেই, এরকম থাকলেই হবে। এবার এতে দিয়ে দেব ম্যারিনেট করা চিকেন। এবার এক পিঠ উল্টে দিলাম, হালকাভাবে ভেজে নিতে হবে। এবার এতে দিয়ে দেব আদা রসুন বাটা। এটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, তেল ছাড়তেও শুরু করেছে। এবার এতে দিয়ে দেব ধনে বাটা। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। কতটা জল বেরিয়েছে চিকেন থেকে। এবার এতে দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচেরও কম ধনে গুঁড়ো। আবারও একবার নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটা এই সময় কমিয়ে দিতে হবে। এবার দিয়ে দেব গ্রেভিটা ভালো হওয়ার জন্য কাজু বাদাম পেস্ট। আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। এবার এতে সামান্য জল দিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে হতে দেব 15 মিনিট। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে করে। 15 মিনিট পরে ফিরে এলাম। দেখুন কতটা জল বেরিয়েছে। চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব ধনেপাতা
লঙ্কা বাটা পেস্টটা। এবার গ্যাসটা বাড়িয়ে দিয়ে ফুটতে দেব 2 থেকে 3 মিনিট। ফুটে উঠেছে, এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আমার ধনিয়া চিকেন তৈরি হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করে দেব। ধনিয়া চিকেন বানানো কতটা সোজা সেটাই আজ আমি আপনাদের বানিয়ে দেখালাম। বাড়িতে অবশ্যই বানাবেন আর কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।